ধূর্ত শিয়াল আর বোকা ভালুক। এক গভীর বনে এক ধূর্ত শিয়াল এবং এক শক্তিশালী কিন্তু সহজ সরল ভালুক বাস করত। একদিন তাদের দুজনের দেখা হল। শীতকাল প্রায় চলে এসেছে, তাই খাবারের অভাব দেখা দেওয়ার ভয় তারা দুজনে মিলেমিশে চাষবাস করার সিদ্ধান্ত নিল। শিয়াল তার চালাক মাথায় বুদ্ধি আঁটল। সে ভালুককে বলল, বন্ধু ভালুক, তুমি তো অনেক শক্তিশালী, তুমি জমি চাষের কঠিন কাজটা করো, আর আমি আমার বুদ্ধি দিয়ে বাকি সব সামলাব। ফসল যা হবে আমরা সমান ভাগে ভাগ করে নেব। বোকা ভালুক এতে রাজি হয়ে গেল। প্রথমবার তারা আলু চাষ করার সিদ্ধান্ত নিল। শিয়াল ভালুককে একটি প্রস্তাব দিল, বন্ধু, এইবার মাটির ওপরে যা ফলবে তা আমার, আর মাটির নিচে যা হবে সব তোমার। ভালুক ভাবল, গাছের ফল বা শস্য তো মাটির ওপরেই হয়, তাই সে রাজি হয়ে গেল। ভালুক খুব খাটুনি করে জমি চাষ করল, বীজ পুঁতল, জল দিল এবং আগাছা পরিষ্কার করল। শিয়াল কেবল গাছের চারপাশে ঘুরে বেড়াত আর ভাব দেখাত যে সেই সব কিছুর দেখাশোনা করছে। ফসল তোলার সময় হলে দেখা গেল মাটির ওপরে কেবল আলু গাছের পাতা আর ডালপালা হয়েছে, যা কোনো কাজের নয়, আর মাটির নিচে ফলেছে বড় বড় মিষ্টি আলু। চুক্তি অনুযায়ী শিয়াল সব আলু পেয়ে গেল, আর ভালুক পেল কিছু অকেজো শাক পাতা। ভালুক মনে মনে খুব রেগে গেল, কিন্তু চুক্তি তো চুক্তি। পরের বার ভালুক ঠিক করল সে আর ঠকবে না। তারা এবার ভুট্টা চাষ করার সিদ্ধান্ত নিল। চাষের আগে ভালুক বেশ বুদ্ধিমানের মতো ভাব দেখিয়ে শিয়ালকে বলল, শিয়াল, গতবার আমি ঠকেছি, এইবার মাটির নিচের সব ফসল আমার হবে আর মাটির ওপরের সব তোমার। ধূর্ত শিয়াল যেন কিছুটা মন খারাপের ভান করে বলল, ঠিক আছে বন্ধু, তুমি যা চাও তাই হবে। আবারও ভালুক কঠোর পরিশ্রম করে জমি তৈরি করল, বীজ বুনল এবং ফসলের যত্ন নিল। শিয়ালও আগের মতো শুধু ঘুরে ফিরে বেড়াল। যখন ফসল কাটার সময় এলো, তখন দেখা গেল মাটির নিচে কেবল ভুট্টার অকেজো শিকড় রয়েছে, আর মাটির ওপরে ফলেছে সোনালি রঙের মিষ্টি ভুট্টা। চুক্তি অনুসারে শিয়াল সব ভুট্টা নিয়ে চলে গেল, আর ভালুক পেল এক রাশ শিকড়। এইবার ভালুক বুঝতে পারল যে শিয়াল তাকে দুবারই বোকা বানিয়েছে। সে রাগে গর্জন করতে করতে শিয়ালের পেছনে ছুটল, কিন্তু চালাক শিয়াল দৌড়ে তার ছোট গর্তে ঢুকে পড়ল। ভালুক তার বিশাল শরীর নিয়ে সেই গর্তে ঢুকতে পারল না, বাইরে থেকে শুধু রাগে গজরাতে লাগল। ধূর্ত শিয়াল আর বোকা ভালুক। এক গভীর বনে এক ধূর্ত শিয়াল এবং এক শক্তিশালী কিন্তু সহজ সরল ভালুক